লো বাজেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা কিবোর্ড এন্ড মাউস কম্বো। এতে থাকছে একটা মেকানিক্যাল কিবোর্ড এবং একটা গেমিং মাউস। নাম হচ্ছে পিসি পাওয়ার ফিউরি কম্বো। হোল প্যাকেজটা আপনারা পাচ্ছেন 2750 টাকায়। এর মধ্যে দুইটা কালার অপশনস থাকছে, হোয়াইটের সঙ্গে ব্লু এন্ড ব্রাউনের সঙ্গে এই ক্রিম কালার স্কিমটা। এমন একটা প্রাইসে মেটাল প্লেটিং করা নবসহ কিবোর্ড, বিল্ড কোয়ালিটির দিক থেকেও ভালোই শক্তপোক্ত। ফুল সাইজ কিবোর্ড হওয়া সত্ত্বেও যথেষ্ট স্টাডিজ, আর টাইপিং সাউন্ডটা কিছুটা এই ধরনের। দেন মুভিং অন টু দ্য মাউস, এখানে থাকছে একটা অপটিক্যাল গেমিং মাউস, ম্যাক্স ডিপিআই 3600। সাইড বাটনসগুলো একটা কমফোর্টেবল স্পটেই আছে, আর মাউসটার কালার স্কিমও কিন্তু খুবই নাইস, স্পেশালি উইথ দ্য ব্রাউন কালার ভ্যারিয়েন্ট। আসলে এটাকে গেমিং মাউস বলাটা ঠিক হচ্ছে না, সাইড বাটনস থাকলে গেমিং মাউস হয়ে যায় না। এটা দিয়ে জাস্ট ক্যাজুয়াল গেমিং করতে পারবেন, ওইটুক পর্যন্তই। ওভারঅল এই কিবোর্ড মাউস কম্বোটা আমার কাছে একটা ভ্যালু ফর মানি প্যাকেজ হিসেবেই মনে হয়। 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা পারচেস করতে চলে যান ভাইব গেমিং এর ওয়েবসাইটে।